আচ্ছা, মিক্সারের আর একটা পার্ট দেখাচ্ছি যেটা আমাদের লিটল বেবি ইদানিং আমরা যেটা নিয়ে খুব নার্চার করতে থাকি, কারণ খুবই হ্যান্ডি এটা। টোটাল 24 ডিজিটাল, নট দ্য ডিজিটাল, সরি, ম্যানুয়াল ইনপুট আমরা নিতে পারি। খুবই হ্যান্ডি এই মিক্সারটা সাউন্ডক্রাফটের, যেটার এইদিকে মানে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি সাউন্ডক্রাফটের। দেখো সাউন্ডক্রাফটের মিক্সারের পাশাপাশি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মিক্সারটার কন্ট্রোলটা এখান থেকে করা যায়, মাল্টিপল পিপল উই ক্যান কন্ট্রোল। মাহাদি ভাইয়ের একটা ই ছিল যে ভাই ডিজিটাল তো ডিজিটালি, ওইটাতে টাল বেটাল মনে হয়, বাট নাও হি ইজ কনফিডেন্ট হাউ টু হ্যান্ডেল অ্যান্ড হি ইজ স্যাটিসফাইড টু ইউজ দ্য ডিজিটাল মিক্সার। তো মাহাদি ভাই অ্যানালগ থেকে ডিজিটালে আসতেছে, আমাকে অনেক পুশ করা লাগে, যেমন গরুর গাড়ি কাদার মধ্যে গেলে ধাক্কানো লাগে, মাহাদি ভাইকে ধাক্কায় ধাক্কায় আস্তে আস্তে ডিজিটাল আনা হচ্ছে। মাহাদি ভাই কিছু বলেন আপনার এক্সপিরিয়েন্স। না, এক্সপিরিয়েন্স হচ্ছে এখন তো উপায় নেই, সবাই ডিজিটাল নিয়ে, কারণ আমার যদিও সাউন্ডের টেস্ট একটু আলাদা, তো ডিজিটালের সাউন্ডটা হচ্ছে সবাই জানে যে আমার কাছে কেমন যেন একটু পাতলা মনে হয়, ডেপথের ব্যাপারটা একটু কম থাকে। তো এটা নিয়ে বলবো একটু পরে, মাহাদি ভাই শেষ করুক। হ্যাঁ, ডেপথের ব্যাপারটা কম থাকে, সেই জন্য আমি প্রথমত ডিজিটালে তেমন পছন্দ করিনি। কিন্তু হ্যান্ডির দিক দিয়ে তুলনা করতে গেলে এখন যেহেতু বয়স হচ্ছে, ডিজিটালের দিকে ঝুঁকতেই হচ্ছে, কিছু করার নেই, সেই জন্য বাধ্য হয়ে ডিজিটালে আসা। তো ডিজিটালের আউটপুটটা ভালো। আমি যেটা করি, ডিজিটাল এবং অ্যানালগ দুটোটা মিক্স করে কাজ করি। আমি প্রথমে ডিজিটাল মিক্স করে এটাকে অ্যানালগ এর মাধ্যমে বের করার চেষ্টা করি, তাহলে জিনিসটার সাউন্ডটা আমি যেটা চাই ওইটার কাছাকাছি সাউন্ডটা আসে। এটা আমার স্টাইল, সেটা যে আমি এভাবে করি, আমার পছন্দ হয় এই আর কি। সো আমি আবারও রহমান ভাইয়ের কাছে ফিরে যাই। আচ্ছা, থ্যাংক ইউ। আমরা তাড়াতাড়ি করছি এই জন্য যেহেতু সময় কম। এই যে ছোট আর একটি স্পিকার আমি এখানে দেখছি, যেটা ম্যাকির, মানে এই ছোট ছোট মানুষজন দেখি যে এই ধরনের ছোট ছোট স্পিকার দিয়ে তারা বেশ 100-200 মানুষের ইভেন্ট চালিয়ে দেয়, যেগুলো কিনা আমাদের বিভিন্ন কোনাকাঞ্চির মধ্যে এইভাবেই পড়ে থাকে। 75-এর পরে 76 স্পিকার কাউন্ট, ওকে। এবং এই যে জিনিসটা আগে দেখালাম স্নেক কেবল, এটা তো খুবই ছোট হ্যান্ডি জিনিস। মাহাদিবের একটা এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করবো যে এই মিক্সার বা ডিজিটাল মিক্সার, ওইদিকে প্রিসোনাস ছিল বা আমরা ডিজিকো যেগুলো ইউজ করি, অ্যালেনানিতে যে ডিজিটাল মিক্সারগুলো ইউজ করি, এগুলো ইউজ করাতে মাহাদি ভাই, যদি মনে থাকে আপনার, যে আমাদের বিশাল বড় একটা ব্যারেল ছিল যেটাতে এই ধরনের স্নেক কেবলগুলো পেঁচানো থাকতো, এবং যেটার ওজনই ছিল প্রায় 40 কিলোর উপরে। এখনো আছে সেটা, আমার ওই যে শেডের মধ্যে আছে, শেডের মধ্যে রাখা আছে। তো এখন আর আমাদের আর ওইগুলোর ব্যবহার করা লাগে না এই ডিজিটাল মিক্সারের জন্য। হ্যাঁ, তো ওইটা তো সবচেয়ে বড় ব্যাপার, যেটা